আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ওয়েলফুল ইনভার্টার এসি। তো এটা আউটডোর এবং ইনডোর দুইটা আমার দোকানে আনা হয়েছে। তো এটা আমি কি কাজ করেছি আমি তা বিস্তারিত শেয়ার করব। আর আমার ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের একটা ভালো ধারণা চলে আসবে। তো আমার এটা কাজ হয়ে গেছে, আমি এটা চেকে রেখেছি। তো আপনারা ওয়েলফুল ইনভার্টারের এসির যে ফ্রন্ট সাইডে কিন্তু কয়েকটা এলইডি গ্রিন সিগন্যাল সংকেত দিয়ে আপনারা জানেন, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই তিনটা এলইডি যখন অ্যাট এ টাইম লাফাচ্ছে, এটাই হচ্ছে আইজিবিটির আইপিএমের সিগন্যাল, বা আপনার সার্কিট রান হবে কি না হবে। তো আমি এই বিষয় নিয়ে আমি কথা বলবো আসলে। ঘটনা হচ্ছে এই সার্কিটটা পাওয়ার সাপ্লাই ডেড ছিল এবং তারপরে আইজিবিটি এবং আইপিএম খারাপ ছিল। তো আপনি কিভাবে বুঝবেন যে পাওয়ার সাপ্লাই ড্যামেজ হলে? অবশ্যই আপনি পাওয়ার সাপ্লাই ওকে করার পরে যে নির্দিষ্ট পরিমাণে 15 ভোল্ট, 5 ভোল্ট বা 13 ভোল্ট থাকার কথা, এগুলো যদি চলে আসার পরেও দেখা যাচ্ছে আপনার সার্কিট রান হচ্ছে না, সেক্ষেত্রে আইজিবিটি যেমন কি আইপিএম শর্ট থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা আইপিএমগুলো আপনারা ভালো করে ডায়োড মোডে রেখে ভালো করে মাপতে পারেন। যারা আইপিএম মাপা এক্সপার্ট, এবং আইজিবিটিগুলো সরাসরি শর্ট দেখে আপনারা অবশ্যই জানেন, যেগুলো আইপিএম যদি শর্ট হয় সরাসরি মিটার দিয়ে ধরা যায়, কিন্তু আইজিবিটি যদি শর্ট হয় মিটার দিয়ে মেপে বের করা খুবই কষ্ট। আর যদি ডাইরেক্টলি একবারে শর্ট হয় তাহলে কিন্তু বোঝা যায় যে এটা আইপিএম শর্ট। তো এই যে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিন সিগন্যাল, যে তিনটা লাইট অ্যাট এ টাইম লাফাবে। যদি আইজিবিটি খারাপ থাকে তাহলে একটা লাইট লাফাবে, দুইটা লাইট জ্বলে থাকবে, দুটা লাইট একসাথেই জ্বলে থাকবে। তো আমি এটা চেকে রেখেছি, এটার ইনভার্টার টেকনিশিয়ান সহ সাথে আছে। ভালো করে লক্ষ্য করুন, এখানে তিনটা লাইট অ্যাট এ টাইম সিগন্যাল দিচ্ছে। তার মানে এখানে যদি আপনি দুটা লাইট জ্বলে একটা লাইট ব্লিকিং করে, তারপরে বুঝে নেবেন এটা আইপিএম খারাপ আছে। এই যে অ্যাট এ টাইম যে তিনটা লাইট সিগন্যাল দিচ্ছে, তো এটাই হচ্ছে আইপিএম এবং আইজিবিটির সিগন্যাল। এই সিগন্যালটাই হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। তো এখন যেহেতু আমার আইপিএম নতুন লাগানো হয়েছে, সেক্ষেত্রে অ্যাট এ টাইম ব্লিকিং দিচ্ছে। তো আমার এসি অন হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করুন, এই তিনটা লাইট যে পাশাপাশি যে তিনটা গ্রিন সিগন্যালের এলইডি আছে। তো এই ধরনের সকল প্রকার আমি ইনভার্টার পিসিবি বোর্ড রিপেয়ার করে থাকি। আপনারা চাইলে আমার শপে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্স আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সকল প্রকার ইনভার্টার এসির যে পিসিবি বোর্ডগুলো থাকে, এই যে বিশেষ করে এই 3 ডট যে তিনটা লাইট যে ব্লিকিং করছে, তো এই যে আইপিএমটা ছিল আমি চেঞ্জ করে নিলাম। যেহেতু এটা শর্ট আমি কেটে বের করে নিয়েছি, আর যদি শর্ট না হইতো তাহলে আমি কিন্তু ভালোভাবে খুলে নিতাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কেটে বের করে নিয়েছি, যেহেতু এটা শর্ট ছিল। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।